أجمعين كما صليت وسلمت وباركت ورهنت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورهنت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم
صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المرسلين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد كلمة شهادة خمس مرات أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله كلمة سبحان الله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر كلمة لا حول لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي لا حول ولا قوة إلا بالله العلي العظيم كلمة سبحان سبحان قدوس ربنا ورب الملائكة والروح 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 كلمة استغفار أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه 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 أستغفر الله
جميع من كل ذنب وأتوب إليه. سورة فاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سورة إخلاص. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سورة فلق. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق ومن شر غاسق إذا
دامكم، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. سورة الناس. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم، قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس من الجنة والناس. أقارب بشر. اللهم صل وسلم وبارك على الرسول الكريم رحمة للعالمين سيدنا مولانا نبينا محمد وعلى آله ولبيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع النبي سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على رسول الكريم رحمة للعالمين شفيع النبي سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المرسلين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته
وأزواجي وأصحابي وأوليائي وأمتي أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم ربنا آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم رب هب لي حكما وألحقني بالصالحين. ربنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. لا اله الا سبحانك إني كنت من الظالمين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إسرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا واعف واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على المنافقين. أنت مولانا فانصرنا على المشركين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا
عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. لا تقنطوا من إنه هو الغفور الرحيم. رب اعطني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأنا أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. ربنا تقبل منا انك انت السميع العليم وانك قريب مجيب الدعوات. يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين حقا. اللهم صل وسلم وبارك على رسولك الكريم رحمة شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله ولبيته وأولاده وذرياته وأزواجه وأصحابه. اللهم صل. আসসালামু আলাইকুম হাক্কানি দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি সাল্লিম বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ আল্লাহুম্মা রাব্বানা আমিন ফাতিহা سورة فاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. حقاني درشي. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمه للعالمين شفيع سيدنا مولانا نبي وعلى اله وصحبه واولاده وذرياته وازواجه واصحابه واوليائه كما صليت وسلم وبارك ابراهيم انك حميد مجيد. لا اله الا الله محمد رسول الله نور من نور الله صلى الله تعالى عليه وعلى اله. حقانی درود شریف اللهم صل وسلم وبارك على رسول الكريم رحمت للعالمين شفیع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى اله وصحبه اولاده ذرياته وازواجه وصحابه اولياء امه اجمعين كما صليت وسلمت وباركت على ابراهيم وعلى سيد ابراهيم وعلى ال سيد ابراهيم انك حميد مجيد. الله كما صليت وسلمت وبارك على سيدنا محمد اللهم صل وسلم وبارك على سيدنا رسول الكريم رحمة للعالمين
سيدنا مولانا نبينا محمد وعلى اله ولبيته واولاده وذريته واصحابه وسلم اجمعين. كما صليت وسلمت وبارك على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد. اللهم صل وسلم وبارك على سيدنا رسول الكريم وسلم على سيدنا محمد سيدنا مولانا نبينا محمد وعلى اله وصحبه اللهم صل وسلم وبارك على سيدنا رسول الكريم سيدنا مولانا نبينا محمد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونها فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وان تصوموا خير لكم ان كنتم تعلمون. كامل ولي الله المرتضى صوفي اعظم কাছি রহমাতুল্লাহ তোমরা হাজার তুমি কামেল ওলি আল্লাহ তুমি এই হাক্কানি ইমান প্রতিষ্ঠা করেছো। এই দরবার খুব উচ্চ মানের দরবার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি দরবারের অনুরূপ দরবার এটা। এই দরবারে যারা বসেছে তারা যদি এক শুধু শুধু আদবের সঙ্গে যদি বসে, এই দরবারে যারা শুধু আদবের সঙ্গে বসে 100 বছরে বেরিয়ে ইবাদত তাদের আমল নামায় জমা তার চেয়ে আরো বেশি হবে। তাই এই দরবারটা কি আছে, এই দরবারে যারা এসেছে তাদের জীবনের গোনা আল্লাহ মাফ করে দেবেন, আর আল্লাহ যাদেরকে ভালো তাদেরকেই কামেল ওলি আল্লাহর দরবারে পাঠায়। প্রথমেই নবীর দরবারে পাঠায়, কে নবীর অবর্তমানে কামেল ওলি আল্লাহর দরবারে পাঠায়। এই দরবারে বয়ান করার মতো ক্ষমতা যোগ্যতা আমাদের, আমার মসজিদের পায়ে ধুলোর যোগ্যতা দিবে। আপনারা হাফিজ আছেন, মাওলানা আছেন, কারি আছেন, বহু উচ্চ পর্যায়ের মানুষ আপনারা আছেন, আপনাদের সামনে মুখ খোলার মতো ক্ষমতা আমাদের। আল্লাহ রসুল কামিল মুর্শিদ যদি আমাকে কিছু বলার তৌফিক দেন তাহলে আপনাদের জানা কথা দু একটাই আলোচনা করো মাত্র, আর এই বলার মধ্যে যদি কোনো ভুল বা ব্যাধি হয়ে যায় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন। আল্লাহ বলছেন ইয়াল্লাযীনা আমানু, ইয়া ইয়াল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন কাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হলো, যেমন নামাজ আমাদের উপর ফরজ অবশ্যই করতে হবে, যেটা ফরজ মানে অবশ্য করতে হবে। নামাজ যেমন রোজা অবশ্যই করতে হবে, রোজাটা সেরকম ফরজ অবশ্যই করতে হবে। হজ ফরজ করে জীবনে অন্তত একবার হজ করতেই হবে, তবে হজ সবার জন্য ফরজ নয়। নামাজ যেমন সবার জন্য ফরজ, হজটা সবার জন্য নয়। যাদের অবস্থা ভালো, হজে যাওয়ার টাকা পয়সা আছে তাদের জন্য হজ, গরিব মানুষ যে খেটে খায় তার জন্য হজ না, আর না করলেও কোনো অসুবিধে নেই। তবু এমন এমন জিনিস আমার আল্লাহ আমাদের উপরে দিয়েছেন যে আমরা সেইগুলো পালন করলে গরিব মানুষেরও হজ হয়ে যাবে। হ্যাঁ, যেমন একটা অকে আছে
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো লোক তার মায়ের দিকে একবার হাসি মুখে চায়, তাহলে একটা মকবুল হজের সওয়াব পেয়ে যাবে। মকবুল হজ বলতে কি বোঝায়? মকবুল হজের যে হজের আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, ওই হজের মূল্য সারা পৃথিবীর সম্পদ দিলেও হবে না, ওই হজের মূল্য হবে একমাত্র জান্নাত। সাহাবা বলেন, হে আল্লাহর নবী, ওই ছেলেটা যদি 100 বার মায়ের দিকে হাসি মুখে চায়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি বলেন 100টা হজের সওয়াব পাবে। তাহলে গরিব মানুষের হজ তো হবেই ইনশাল্লাহ, তবে সেটা রক্ষা করতে হবে হজটাকে, মা বাপকে সেবা করতে হবে। মা বাপের পায়ের তলায় হচ্ছে জান্নাত। মা বাপকে সেবা করতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে। মা যেমন কষ্ট করে আমাদের মানুষ করেছে, 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখেছে, কি কষ্ট করে রেখেছে, সেই মাকে আমরা যখন বড় হয়ে আসছে, মা যে কি কষ্ট করে আমাদের মানুষ করে সে কথাটা আমরা বেমালুম ভুলে যাই, সে কথা মনে থাকে না। মাকে আমরা আর বাড়িতে রাখি না, মাকে রেখে দিলে বউ অশান্তি হবে, বউ অশান্তি করবে, মা বয়স হয়ে গেছে, আব্বার বয়স হয়ে গেছে, পায়খানা করবে, পেচ্ছাপ করবে, এই বউ সহ্য করতে পারবে না। তাই বউয়ের কথায় রাজি হয়ে ছেলে দিয়ে গেল বাপ, মাকে বাপকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে এলো, কিন্তু বাবা তুমি তো নিজেকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিয়ে এলে, কাল কিয়ামতের ময়দানে তোমার বউ তোমার একটা নেকি দিয়ে সাহায্য করবে না, কারো কোনো ছেলে মেয়ে কেউ একটা নেকি দিয়ে সাহায্য করবে না। তুমি যে বউটার জন্য বাপ মাকে ত্যাগ করে কত আয়েসে আরামে তাকে রেখেছো, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য একটা নেকি সাহায্য করবে না। কাজী আল্লাহর হুকুম মোতাবেক তোমাকে চলতে হবে, হুকুম মোতাবেক না চললে তুমি ফাউল হয়ে গেল, খারাপ হয়, বল খারাপ দেখো নি, যার যেখানে জায়গা সেখানে থাকতে হবে, আর অন্য জায়গায় চলে গেলে ফাউল হয়ে যাবে। তা আল্লাহ সীমা রেখা বেঁধে দিয়েছে তো আমাদের, এই কালাম পাক তার দলিল, কালাম পাক আমাদের দিয়েছে যে আমাদের জীবনটা কিভাবে আমরা কোন দিকে চালাবো, আমরা কোন দিকে চালাবো, আমরা কি জানি, আমরা জানি কিছু জানি না, আল্লাহ আমাদের জানিয়েছে এই কোরআন দিয়ে, তবে আমরা জেনেছি। এই কালাম পাকে আল্লাহ বলছে যে তোমরা রোজা করো, যারা রোজার মাস আসবে এলি তোমরা সবাই রোজা করো, যারা বেঁচে থাকবে এই রোজার মাসে তারা রোজা করো, এটা তোমাদের অবশ্য কর্তব্য। এটা রোজা করলে কি হবে, তোমরা পরহেজগার মোত্তাকি হয়ে যাবে, আর পরহেজগার মোত্তাকিরা জান্নাতি হবে। তাই রোজা হচ্ছে জান্নাতে যাওয়ার মাধ্যম একটা, কাজে এই রোজা যেন আমরা অবহেলা না করি, এই রোজা যেন আমরা ঠিক মতো করি। হ্যাঁ, তবে রমজান মাস যাহার মধ্যে কোরআন নাজিল হয়েছে, এই মাসে এই কোরআন শরীফটা এই রমজান মাসে নাজিল করেছে আল্লাহ। আল্লাহ পাক চেয়েছিল যে এই কালাম পাকটাকে নাজিল করবো পাহাড়ের উপরে, পাহাড়কে বলছে পাহাড় তোমার উপরে আমি এই কালাম পাকটা নাজিল করব, পাহাড় ভয়ে থরথর করে কাঁপছে যে না আমি ওই ভারী কালাম পাক এত ভারী আমি সহ্য করতে পারবো না, আল্লাহ ভয়ে থরথর করে কাঁপছে। সেই কালাম পাক সবচেয়ে কুল মখলুকের সবচেয়ে দুর্বল যারা মানুষ, যারা সবচেয়ে দুর্বল সেই মানুষের উপরে সেই কালাম পাক আল্লাহ নাজেল করেছে। মানুষ দুর্বল কিন্তু সবচেয়ে মখলুক শ্রেষ্ঠ মখলুক আল্লাহর, সবচেয়ে শ্রেষ্ঠ মখলুক হচ্ছে এই মানুষ, আর এই আল্লাহ এই মানুষ আবার পাহাড়ের চেয়ে আগুনের চেয়ে পানির চেয়ে বাতাসের চেয়ে সবচেয়ে শক্তিশালী এই মানুষ। কিভাবে হয় মানুষ শক্তিশালীটা কখন হয়, যখন সে ডান হাতে দান করে বাম হাত জানে না, তখন সে হয়ে যায় এইরকম শক্তিশালী। দান আমাদের করতে হবে, দান এই মাসে কোরআন নাজিল হয়েছে যাহা লোক দিয়াগে জন্য পথ প্রদর্শক, অর্থাৎ রাস্তা দেখাবে। আমরা যে কোনো অচেনা যায়, আমরা দুনিয়ায় এসেছি মায়ের গর্ভ থেকে এসেছি, এই দুনিয়া অজানা আমাদের, কিছুই জানি না আমরা, এই দুনিয়ার সব কিছু জানার জন্যে এই কালাম পাক আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে। এটা পথ প্রদর্শক, পথ দেখাবে, এটা তুই কোন পথে যাবে, তোমাকে সৃষ্টি করা হয়েছে কেন, কি জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে,
আর সৃষ্টির আগে আমাদের যত রূহ সবগুলোকে একত্রিত করে আল্লাহ পাক বলছে সেই রূহগুলোকে আমি কি তোমাদের আল্লাহ আমরা সবাই বলি যে হ্যাঁ আপনি আমাদের আল্লাহ তাহলে আমি দুনিয়াতে তোমাদের পাঠাচ্ছি গ্রাজুয়ালি অর্থাৎ একেবারে না ক্রমান্বয়ে পাঠাচ্ছি যেমন আমার পরদাদা দাদা চাচারা সব আগে এসেছে আস্তে চলে যাচ্ছে আবার নতুন প্রজন্ম আসছে তারা আসছে এরকম আস্তে আস্তে যাচ্ছে এরকম রোলিং হচ্ছে একদল আসছে আবার চলে যাচ্ছে আবার একদল আসছে আবার চলে যাচ্ছে ক্রমান্বয়ে পাঠাবো তোমাদেরকে তোমরা আমাকে আল্লাহ বলে মানবে তো আমরা সবাই স্বীকার করি হ্যাঁ আল্লাহ বলে মানবো কিন্তু দুনিয়াতে এসে আমাদের অবস্থাটা কি হলো দুনিয়াতে এসে আমাদের অবস্থা কি আমরা আর আল্লাহকে আর মানবো আর মানি না যে আল্লাহ আমাদের জন্য আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি করেছে আমাদের খাওয়ার জন্য কত ফল কত মাছ কত কি না যিনি সৃষ্টি করেছে সেই আল্লাহকে আমরা চিনতে পারলাম না এখন হ্যাঁ এখন গায়ে শক্তি হয়েছে এখন আল্লাহ অনেকে বলে আল্লাহ বলে কিছু নেই আল্লাহ আবার কি তাই সব চাঁদ সূর্য উঠছে যাচ্ছে এমনি হচ্ছে হ্যাঁ বাবা তোমার গাড়িটা ফেলে রেখে দাও না এমনি চলুক চলবে কেন বলো না চাঁদ সূর্য যদি এমনি চলে তোমার বাইকটা এমনি চলুক যাও ছেড়ে দাও চলবে চলতে পারে না তার মধ্যে একটা মেশিন ফিট করতে হবে নিজে চালাতে হবে তবে চলবে তাই বিশ্বটা আমার আল্লাহ চালাচ্ছে এই বিষয়টা এমনি চলে না আমার আল্লাহ যদি না স্টিয়ারিং ধরে রাখতো গাড়ির স্টিয়ারিং ভালো করে ধরে না ধরলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে আমার আল্লাহ যদি ভালোভাবে না চালাতো তাহলে চন্দ্রের সূর্যের ঠোকাঠুকি লাগতো গ্রহ নক্ষত্রে ঠোকাঠুকি লাগতো আসমান জমিনে ঠোকাঠুকি লাগতো সব যে রাস্তাচ্যুত হয়ে যেত সব তা আমরা যদি সেই আল্লাহর হুকুম না মানি আমাদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যাবে বাঁধছে না হ্যাঁ ছেলেরা বড় হয়ে গেছে নামাজের কথা বলি না নামাজ পড়বো কেন আর বয়স আছে অনেক নামাজ পড়ব পরে পড়ব এখন পড়বো না এখন উপার্জন করে নি অন্যায়ভাবে যেভাবে হোক উপার্জন করে বড় ধনী লোক হয়ে যায় তারপরে নামাজ পড়ব তা বাবা তুমি কি নিশ্চিত একদম যে এই বয়স পর্যন্ত বাঁচবে তুমি নিশ্চিত হাজি তোমার ফারুক রাজিয়াল্লাহ তাআলার একটা ঘটনা গিয়েছে তখন রাজিয়াল্লাহ তাআলা তখন ওই খলিফা খলিফা মানে রাজা ধরতে পারেন বাদশাহ সমস্ত দেশের মালিক খলিফা তিনি গিয়েছেন ওনার একটা ছেলেই মাদ্রাসায় যায় জামা তালি দেয়া তালি জামা পরি তা কিসের তাই চামড়ার তালি দেখ ছেলেরা সব বলে তুই খলিফার ছেলে আর তোর জামায় তালি দেয় বলে তালি ধরে টেনে ছিঁড়ে দেয় আর কত ঠাট্টা কত বাড়ি এসে বলছে আব্বা আমি আর মাদ্রাসা যাবো না কেন বাবা বলে আমার এই তালি দেওয়া জামা ছেলেরা ঠাট্টা করে আমার একটা নতুন জামা করে দিতে হবে তা বলছে আচ্ছা যাই খাজানসি খানা মানে যেখানে কোষা থাকুক কোষ টাকা পয়সা থাকে মাল থাকে তা হজরত ওমর ফারুক খলিফা কিন্তু নিজে খাওয়ার কোনো ক্ষমতা নেই নিজে যে এটা সেটা কিনে খাবে তাও সে সংস্থান নেই রাজকোষ থেকে যেটা দেবে সাধারণ মানুষের খাবার সেটি খেতে হবে তা রাজকোষ থেকে ওনাকে যা দেয় তাই খেতে হয় এখন নিজের কোনো ক্ষমতা নেই যে আজকে আমি মাংস খাবো আজকে এটা খাবো বিরিয়ানি খাবো এটা না রাজকোষ থেকে যা দেবে তাই খেতে হবে এবার খাজানচিখানায় গিয়ে বলছে খাজানচিখানার যিনি কর্মচারী ইনি এনারই তো কর্মচারী আমার কর্মচারী তো হজে ওমর ফারুকে রাজিয়াল্লাহ তার কর্মচারী সে তো ওমর ফারুক রাজিয়াল্লাহর হুকুম মতো কাজ করে গিয়ে বলছে ভাই আমার একটা খুব বিপদ হয়েছে আমার কিছু টাকা ধার দিতে হবে আমি দু তিন মাসের মধ্যে তোমার টাকাটা শোধ করে দেবো তাহলে আপনি লিখে দিয়ে যান যে দু তিন মাস আপনি বাঁচবেন বেঁচে থাকবেন তাহলে টাকাটা আপনাকে ধার দেব আমরা হয়তো মেরে তত্ত্বা করে দিতাম কি আমার কর্মচারী এত বড় কথা বলেছে কিন্তু না তারা আল্লাহকে ভয় করতো সে যা কথা বলেছে সে কথা শুনে ওর ফারুকের চোখ থেকে ঝরঝর করে পানি এসে গেছে ও সত্যি তো আমি তো নাও বাঁচতে পারি তো আমি একদিন পরে মরে যেতে পারি তাই এই টাকা ঋণ নিয়ে আমি মরবো ও তো ভালো কথা বলেছে ফিরে এসে বলে বাবা তোমার জামা আমি কিনে দিতে পারবো না তোমাকে এই জামা গায়ে দিয়েই তোমার মাদ্রাসায় যেতে হবে তাহলে আজকে
আমরা বলছি যে আমরা এখন বড় হয়েছি এখন বাপ মা আর কি আছে বাপ মা আর দরকার নেই এখন পর্যন্ত করব বাবা নামাজ পড়িস নি কেন পড় না বলে এখন সময় হয়নি এখন অনেক দেরি বাঁচব অনেক দিন নামাজ পরে পড়ব এখন উপার্জন করে নিই এখন নামাজ ধরলি তো চুরি করতে পারবো না নামাজ ধরলি তো মাল কম দিতে পারবো না ওজনে নামাজ ধরলি তো লোকের সঙ্গে খারাপ কথা বলতে পারবো না তা এখন উপার্জন করতে গেলে ধানে যদি বালি মিশিয়ে দেওয়া যায় অনেক লাভ হবে চালে যদি কাহড় মিশিয়ে দেওয়া যায় অনেক লাভ হবে দুধে যদি পানি মিশিয়ে দেওয়া যায় অনেক লাভ হবে হ্যাঁ এইরকম অসৎ অসৎ ব্যবসায়ী আছে না অসৎ ব্যবসায়ী আছে না মাল কম দেয় কেনার সময় এক কেজি বেশি করে নেবে আর বিক্রির সময় 700-800 মাল দেবে এরকম ব্যবসায়ী আছে না হ্যাঁ চালের দাম 100 টাকা কেজি ভালো চালের দাম 100 টাকা আরো বেশি এখন 100 টাকা চালটা ধরছি তারা কিনে আনলো 1000-2000 বস্তা চাল কিনে আনলো এনে গোডাউনে এনে সেই বস্তা সব খুলে আর 10-20 কেজি 25 এই 20 টাকা 25 টাকা 30 টাকা দামের চাল ওর সঙ্গে মিশিয়ে ঢুকিয়ে দিলেন 1000 বস্তা 2000 বস্তা কত টাকা আসবে এগুলো অন্যায় ভাবে উপার্জন আমার আল্লাহ কালাম পাকে বলেছে তোমরা এই অবৈধ ভাবে উপার্জন করবে না আর মালে ওজনে কম দেবে না কোন একটা সামান্য ছোট্ট কথা পর্যন্ত কালাম পাকে বলতে বাদ রাখেননি আমার আল্লাহ তুমি তোমার ছেলের সঙ্গে কি ব্যবহার করবে তোমার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করবে বাপের সঙ্গে কেমন ব্যবহার করবে মার সঙ্গে কেমন ব্যবহার করবে পাড়াপড়শির সঙ্গে কেমন ব্যবহার করবে রাজা বাদশার সঙ্গে কেমন ব্যবহার করবে একবার টপ টু বটম নিচে থেকে উপর তলা পর্যন্ত সমস্ত কিছু আল্লাহ কালাম পাকে বয়ান করে দিয়েছেন এরপরে কালাম পাক যারা পড়েছে তাদের জবানটা বন্ধ হয়ে গেছে কালাম পাকের হুকুম যারা পালন করছে বা কালাম পাক যারা পড়েছে তাদের জবান বন্ধ হয়ে গেছে তারা আর কথা বলতে পারবে না সেই কালাম পাক আজকে আমার মোসেস বিয়াজান কাছে রহমতের দরবারে আছে হ্যাঁ তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন সাহাবা হে আল্লাহর নবী আপনি এখন আছেন যখন আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে আমরা কোথায় যাব কার কাছে গিয়ে সাহায্য চাইব বলছে আমি রেখে আমি যাব আমি রেখে যাচ্ছি কোরআন শরীফ আর আমার সুন্নত আমার সুন্নত হাদিস এই দুটোর উপরে তোমরা ইস্তেকামত থাকবে তোমাদেরকে বেরাস্তা করতে পারবে না তা সেই কালাম পাক আমাদের দরবারে আছে আর নবীর সুন্নত হাদিসও আমাদের দরবারে আছে কাজী এই দরবারটা সেই কোরআন এবং হাদিস সম্মত কোরআন হাদিস সম্মত দরবার হলো সুফি আজান গাসি রহমতুল্লাহ দরবার এ নিঃসন্দেহে এটা খাঁটি দরবার এ দরবারের অল্টারনেটিভ দরবার এ দরবারের তুলনামূলক ভাবে আর কোনো দরবার আছে বলে আমাদের মনে হয় না হয়তো থাকতে পারে কিন্তু এ দরবারটা যে সঠিক এবং ঠিক 100% এটা ঠিক তা আল্লাহ আমাদের ভালোবেসেছে বলি আমরা আজকে এই দরবারে আসতে পেরেছি আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে কাবে লড়িয়ে আল্লাহর দরবারে পাঠায় আর হয়তো কারো বাপ মা হয়তো তার জন্য দোয়া করেছে তাই দোয়ার বদৌলতে সে আজকে এই দরবারে আসতে পেরেছে আর হয়তো আমি এমন একটা কাজ করেছি ভালো কাজ আমি নিজে জানি না কি কাজ করেছি সেই কাজের বদৌলতে আল্লাহ খুশি হয়ে আমাকে কামেল ওলি আল্লাহর দরবারে এনে দিয়েছে তাই কামেল ওলি আল্লাহর দরবারটা কি আছে এই দরবারে মতো দরবার আর নেই এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি দরবারের একেবারে ডিটো অনুরূপ জেরক্স কপি একটা কাগজ জেরক্স করলে যা থাকে তাই তো ওঠে তা এই দরবারটা সেই জেরক্স দরবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি দরবার রমজান এবং তোমরা রোজার মাসে পান ও আহার করো যতক্ষণ না ফজরের কালো রেখা দূরীভূত হইয়া শ্বেত রেখা প্রকাশিত হয় এই খাওয়ার কথা বলছে সে কোন সময় খাবে তোমরা রোজার মাসে পান ও আহার করো পান মানে পানি জাতীয় জিনিস তাকে খাওয়া বলে না পান করা আমরা সচরাচর বলি না পানি খাবো বলি না কিন্তু পানি খাওয়া বলে না পানি পান করা বুঝলেন তা ওই পান পান আহার এবং আহার মানে খাবার খাদ্য খাবে যতক্ষণ না ফজরের কালো রেখা দূরীভূত ফজরের সময় একটা কালো রেখা পূর্বাকাশে দেখা যায় সেই রেখাটা দূরীভূত হইয়া যখন শ্বেত রেখা প্রকাশিত যখন সাদা রেখা আসে অর্থাৎ সবে সাদেক হইবার পূর্বে তোমরা পানাহার করো
এবারে রাত্রির আগমন পর্যন্ত তৎপরে কি করো রাত্রির আগমন পর্যন্ত রাত্রি আসা পর্যন্ত রোজা সমাপ্ত কর রাত এসে যাবে রোজা তবে শেষ করবে রোজা হাদিস সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস হযরত সাল্লাল্লাহু আলাইহি বলিয়াছেন আদম সন্তানের প্রত্যেক সৎ কাজের সওয়াব বৃদ্ধি করা হয় আমরা আদম সন্তান আমাদের যে কোনো ভালো কাজের সওয়াব বৃদ্ধি করে দেয়া হয় একটি নেকির ফল দশটা থেকে সাতশো পর্যন্ত হয় আর আল্লাহ যদি মনে করেন তাহলে বেশুমার নেকি হয়ে যেতে পারে আল্লাহ তাআলা বলেছেন রোজার নেকি সীমাবদ্ধ নহে রোজার নেকি সীমাবদ্ধ নয় কেননা ওয়া আমার বিশিষ্ট ইবাদত রোজাটা হলো আল্লাহর বিশিষ্ট ইবাদত এবং আমি উহার বিনিময়ে প্রদান করিব এই রোজার বিনিময়ে যা হবে আমি আল্লাহ নিজে হাতে তাদেরকে দেব রোজাদার কি অন্য সব ইবাদত ইবাদতের ফল তারা পাবে কিন্তু একমাত্র রোজার ইবাদত ফলটা আমি নিজে হাতে তাদের দান করব উক্ত রোজাদার আবার সন্তোষ লাভের উদ্দেশ্যে এই রোজাদাররা কি করেছে আল্লাহকে খুশি করার জন্য খাদ্য ত্যাগ করে কামনা বাসনা মনের ইচ্ছা যত কিছু ইচ্ছা আজকে দুপুরে রোজা কেউ বলছে দুপুরে আজকে বিরিয়ানি খাবো রোজা ছেড়ে দিয়ে তা এরা রোজাদার যারা তারা নিজেদের মনের যত কামনা যত বাসনা যত ইচ্ছা সব ত্যাগ করে খাবার পর্যন্ত ত্যাগ করেছে খাবার পানীয় সব ত্যাগ করেছে রোজাদারের পক্ষে দুটি আনন্দ আছে একটা হচ্ছে ইফতারকালীন একটি আনন্দ এবং তাহার প্রতিপালকের সেই সাক্ষাৎকালীন অপর আনন্দ রোজাদারের দুটো আনন্দ একটা ইফতার করার সময় আনন্দ আর দ্বিতীয় আনন্দ হচ্ছে আল্লাহর সঙ্গে দিদার করার দেখা করার যে আনন্দ এবং নিশ্চয়ই রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর নিকট মৃগ নাভি অপেক্ষা অধিক সৌরভময় রোজাদার যে রোজা করে মুখের গন্ধটা আল্লাহর কাছে মৃগ নাভির চেয়ে সুন্দর আরো বেশি সুন্দর লাগে আল্লাহ এবং রোজা ঢাল স্বরূপ রোজা ঢাল স্বরূপ রোজা ঢাল রোজা কি করে দোজকের আগুন থেকে রোজাদার এবং দোজকের মাঝখানে রোজা ঢাল হিসেবে দাঁড়াবে যুদ্ধক্ষেত্রে যেমন সৈনিক যুদ্ধ করার সময় ঢাল থাকে ঢাল কি করে শত্রুপক্ষে তরবারি থেকে নিজেকে রক্ষা করে ঢাল রক্ষা করে যত তরবারি ছুড়ুক তীর বর্ষা ছুড়ুক ওই ঢাল থাকি রক্ষা করে দেবে তা সেই রকম রোজা আমাদের ঢাল স্বরূপ দোজকের আগুন থেকে আমাদেরকে বাঁচাবে দোজকে আর দোজক আর রোজাদার এই রোজাদার আর এই দোজক মাঝখানে ঢাল থাকবে দোজকের আগুন রোজাদারকে স্পর্শ করতে পারবে না তোমাদের কাহারও রোজার দিবস অবগত হইলে সে যেন কটু কথা না বলে রোজার দিন যখন এসে যাবে যেমন এখন রোজা চলছে এই রোজা যখন চলবে রোজা অবস্থায় তোমরা যেন কটু কথা না বলো এবং প্রলাপ বাক্য মানে আজে বাজে কথা না বলো যদিও কেহ কটু কথা বলে কেউ যদি তোমার কটু কথা বলে গাল দেয় বা মারতে উদ্যত হয় তখন তুমি কি বলবে যে আমি রোজাদার আমি রোজাদার এই কথা বলবে তবে তার পাল্টা প্রতিবাদ করতে যাবে না পাল্টা প্রতিবাদ করলে তোমার রোজা ভঙ্গ হয়ে যাবে কাজী তুমি বলবে আমি রোজাদার হাটকানি দর্শী বলে টিকাকারকগণ বলেছেন কয়েকটি কারণে রোজাকে খোদাতালার বিশিষ্ট এবাদাত বলা হয়েছে এই রোজাটাকে আল্লাহর বিশিষ্ট এবাদাত বলা হয়েছে কেন যে আল্লাহকে পৃথিবীতে কেউ দর্শন করিতে পারে না আল্লাহকে কেউ দেখেছে কি পৃথিবীতে
সেই রকম রোজাকেও কেউ দর্শন করিতে পারে না আল্লাহ পানাহার নাই আল্লাহ পান করে না খায়ও না আল্লাহ খায় না পান করে না রোজাদার পানাহার বর্জন করিয়া রোজাদার পানাহার বর্জন করিয়া উক্ত গুণে গুণান্বিত হয় আল্লাহ যে গুণ না খাওয়া পান করা খাওয়া না খেয়ে আমার আল্লাহ খান না সেরকম রোজাদার রোজার সময় না খেয়ে না পান করে আল্লাহ সেই গুণে গুণান্বিত হয় রোজাতে শরীরের রস শুষ্ক হইয়া যায় কাম শক্তি হ্রাস পায় এবং শয়তানের গতিরোধ হইয়া যায় এই কারণে রোজাকে আল্লাহ বিশিষ্ট ইবাদত বলা হইয়াছে কিয়ামতে আল্লাহ বলিবেন তোমরা সমস্ত ইবাদতের ফল পাইয়াছ কিয়ামতের দিন আল্লাহ কি বলবে তোমরা সমস্ত ইবাদতের ফল পাইয়াছ কিন্তু আমার রোজার কোনো ফল পাও নাই হ্যাঁ ইহা আমি রোজার ফল আমি তোমাদের প্রদান করিব এই রোজার ফল আমি তোমাদেরই দেব এইটাই হলো আল্লাহর দর্শন লাভ রোজার ফলটা যখন আমাদের দেবে রোজার সওয়াবটা যখন দেবে ওইটাই হলো আল্লাহর সঙ্গে জানা আমাদের দর্শন দিদার হল ইয়া বেহেশতের সমস্ত সুখ হইতে বেহেশতের সমস্ত সুখ সুখ অপেক্ষা উহা মূল্যবান বেহেশতে যত রকমের সুখ আছে তার চেয়ে মূল্যবান হলো ওই জিনিসটা সহি বুখারি মুসলিম শরীফের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সহি বুখারি ও মুসলিম শরীফের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি যে ব্যক্তি বিশ্বাস ও ভক্তি সহকারে এবং সৎ পাওয়ার আশায় রোজা রাখে বিশ্বাস করেছে এবং ভক্তি করেছে করে আর সৎ পাওয়ার আশায় রোজা রাখে তার আগের সমস্ত গুনাহ মাফ করা হয় আমরা যে রোজা করছি এটা যদি আমরা বিশ্বাস করি আর কে ভক্তি সহকারে খুশির সঙ্গে যদি আমরা রোজা করি তাহলে কি হবে আমাদের পূর্বের যত গুনাহ সব মাফ করে দেয়া হবে যে ব্যক্তি বিশ্বাস সহ এবং সুফল লাভের উদ্দেশ্যে রমজানে তারাবি পাঠ করে যারা ওই বিশ্বাসের সঙ্গে সুফল পাওয়ার জন্যে ভালো ফল পাওয়ার জন্যে তারাবি পড়ে তাহার পূর্বের গুনাহ মাফ হইয়া যাইবে রোজা করলে পূর্বের গুনাহ মাফ হবে আর তারাবিটা পড়লেও গুনাহ সব মাফ হবে তাহলে শুধু মাফের ব্যাপার এখানে শুধু করার দরকার মাফ হয়ে যাবে সব গুনাহ মাফ হয়ে যে ব্যক্তি ভক্তি সহ ও সুফল প্রাপ্তির আশায় সবে কদরের রাত্রে জাগরণ করে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে তাই এখানে শুধু মাফের ব্যাপার আর অন্য কিছু নেই শুধু মাফ গুনাহ মাফ গুনাহ মাফের ব্যাপার আহম্মদ ও নামাজি নবী সাল্লাম নিম্নোক্ত হাদিসটি বর্ণনা করেছেন এই নিচের হাদিসটা নবী সাহেব তোমাদের নিকট রমজান উপস্থিত হইয়াছে বিশিষ্ট মাস আল্লাহ তাআলা তোমাদের উপর রোজা ফরজাছেন উক্ত মাসে আসমানের দরজা খুলে দেয়া হয় এই মাসে আসমানের দরজা খুলে দেয়া হয় এবং দোজখের দরজা বন্ধ করে দেয়া হয় এবার দুর্দান্ত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করায় শিকল দিয়ে বেঁধে রাখে জানে না উক্ত মাসে আল্লাহ তাআলা নির্দিষ্ট রাত্রি আছে যাহা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠতর এই রমজান মাসে রাত আছে সবে কদর রাত যেটা সাতাশে রমজান এই সাতাশে রমজান এই রাতটা হচ্ছে হাজার রাত হাজার মাস ইবাদত করা অপেক্ষা উত্তম ওই রাত্রে যারা ইবাদত করবে এক হাজার মাস ইবাদত করলে যত সওয়াব হবে তার চেয়ে বেশি সওয়াব সেই পাবে যে ব্যক্তি ওর কল্যাণ লাভে অসমর্থ হয় যে ব্যক্তি ওই রাতে ইবাদত করে না
সেই ব্যক্তি বঞ্চিত থাকলো, আল্লাহর রহমত থেকে মাহরুম হয়ে গেল, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেল, কোনো রহমত হলো না সে। যে ব্যক্তি ওই রাতে ঘুমিয়ে কাটায় বা ওই রাতে কোনো নামাজ পড়ে না বা ইবাদত করে না, সে ব্যক্তি মা আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়ে গেল। হাদিস বাইহাকি, রোজা এবং কোরআন বান্দার জন্য সাফায়াত করিবে, হাদিস বাইহাকিতে উল্লেখ আছে। বাইহাকি উল্লেখ করেছেন রোজা এবং কোরআন বান্দার জন্য সাফায়াত করবে। এই যে কোরআন আর রোজা, এরা সাফায়াত করবে। কি করবে? রোজা বলিবে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমি উক্ত রোজাদারকে দিবসে খাদ্য ও কাম বিষয়গুলি হইতে বিরত রাখিয়াছিলাম। রোজা বলবে, আমি ওই রোজাদারকে দিনের বেলা খাবার খেতে নিষেধ করেছি, খাবার খাইনি, আর কাম উত্তেজনা বে কোনো খারাপ কাজ থেকে বিরত ছিল, কাজী আপনি তাহার সম্বন্ধে আমার সুপারিশ গ্রহণ করুন। রোজা বলবে, আল্লাহ, ওরা রোজা করেছে, পানাহার করেনি, আর খারাপ কাজ থেকে বিরত ছিল, কাজী ও আমার সুপারিশ গ্রহণ করুন। রোজা এরকম সুপারিশ করবে। আর কালাম পাক কি বলবে? কালাম পাক বলবে, আমি তাহাকে রাত্রি নিদ্রা হইতে বিরত রাখিয়াছিলাম। কালাম পাক, হে আল্লাহ, আমি ওই রোজাদারকে রাত্রে নিদ্রা থেকে বিরত রাখতাম, ঘুমোতো না, ওরা রাত্রিতে ইবাদত করতো বেশি বেশি, আপনি তার সম্বন্ধে আমার সুপারিশ কবুল করুন। কোরআন শরীফ আমাদের জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে, আর রোজাও সুপারিশ করবে আল্লাহর কাছে। আল্লাহ বলে, তোমাদের উভয়ের সুপারিশ আমি গ্রহণ করলাম, আল্লাহ উভয়ের সুপারিশ গ্রহণ করেন। আর একটা হাদিস, আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন এবং উহা রাত্রি জাগরণ নফল করিয়াছেন। রোজাটা ফরজ, কিন্তু রাত্রি যে ইবাদতটা নফল। যে ব্যক্তি কোনো সৎ কর্মের অনুষ্ঠান করিয়া, যে কোনো ব্যক্তি কোনো সৎ ভালো কাজের অনুষ্ঠান করিয়া আল্লাহ তাআলার নৈকট্য লাভের চেষ্টা করে, অর্থাৎ ভালো কাজ করে আল্লাহর কাছাকাছি নৈকট্য মানে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টা করে, সে ব্যক্তি ওই ব্যক্তির তুল্য, সেই ব্যক্তি ওই ব্যক্তির তুল্য যে অন্য মাসে একটি ফরজ আদায় করিল। হ্যাঁ, কোন অনুষ্ঠান আমরা করেছি রমজান মাস বাদে, অনুষ্ঠানটা করেছি, সেই অনুষ্ঠান করলে অন্য মাসে একটা ফরজের সমান হবে অনুষ্ঠানটা। আর রমজান মাসে যদি এই রকম অনুষ্ঠান আমরা করি, তাহলে কি হবে? একটি ফরজ আদায় করিল, ওই ব্যক্তি তুল্য হলো যে অন্য মাসে 70টি ফরজ আদায় করল। আমরা রমজান মাসে যদি একটা ফরজ আদায় করি, একটা রোজা তো ফরজ, এই রমজান মাসে একটা ফরজ আদায় করি, ওই ব্যক্তি কার সমান হলো? অন্য মাসে যে ব্যক্তি 70টা ফরজ কাজ করেছে, সেই ফরজ কাজের সমান। তাহলে আমাদের রমজান মাসের একটা ফরজ কাজের মূল্য অন্য মাসের 70টা ফরজ কাজের সমান। তাহলে আমরা রমজান মাসে একটা রোজা করবো, অন্য মাসে 70টা রোজার সমান হয়ে যাবে, ফরজ রোজার সমান। যাই হোক, রমজান হলো ধৈর্য ধারণের মাস, ধৈর্য ধারণ, ধৈর্য ধরতে হবে। রোজা করছে, রোদের এত তেজ, চৈত্র বৈশাখ মাসের রোদ, কলিজা শুকিয়ে যাচ্ছে, পিপাসার পানি ছাতি ফেটে যাচ্ছে, তবু পানি খাওয়ার কথা বলবে না রোজাদার। রোজাদার বলে, আমি যদি মরে যাই রোজা করতে করতে, তবু পানি খাবো না, রোজা ভাঙবো না। আর আল্লাহ তাদের রোজাটা করিয়ে দেয় ঠিক, তা এই মাস হলো ধৈর্য, ধৈর্য ধরেছে, ধৈর্য ধরে, যারা ধৈর্যশীল, আল্লাহ বলছে ধৈর্য ধারণের ফল হলো বেহেশত। আরো অন্য জায়গায় আল্লাহ বলেছে, যারা ধৈর্য ধরে আমি আল্লাহ তাদের সঙ্গেই থাকি, ধৈর্যশীল ব্যক্তিদের সঙ্গে আমি আল্লাহ থাকি তাদের সঙ্গে, যারা ধৈর্যশীল, ধৈর্য ধরে বিপদে যে কোনো সুবিধা। রমজান সহানুভূতির মাস, এই মাসে ইমানদারের জীবিকা বৃদ্ধি করা হয়,
সহানুভূতির মাস সহানুভূতি দেখাতে হবে মানুষকে ভালোবাসতে হবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে গরিব মিসকিনকে খাওয়ার ব্যবস্থা করতে হবে ইফতার যারা করতে পারে না ইফতারি দিতে হবে যারা রাখতে তাদের খাওয়া হয় না সেই খেতে পায় না তাদের খাওয়াতে হবে হয়তো কাপড় ছেঁড়া এমন কাপড় পরে নামাজ পড়তে পারছে না তার কাপড় কিনে দিতে হবে রমজান মাসে বেশি বেশি করে দান খয়রাত করতে হবে যাকাত দিতে হবে যাকাত যদি আমরা ঠিক মতো দিই গরিব দেশে একটাও থাকবে না থাকতে পারে না যাকাত যদি আমরা ঠিক মতো দিই দেশে একটা গরিব থাকবে না এই গরিব থাকবে না বলেই আমার আল্লাহ যাকাতের ব্যবস্থা করে দিয়েছে এই যাকাত যে দেবে না কাল ওই যাকাতের টাকা টেকো সাপ হবে টেকো সাপ মানে যার মাথা চুল থাকবে না সে সাপ এত বিষাক্ত সাপ সেই টেকো সাপ পা থেকে পেঁচিয়ে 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 উঠে মুখের ধারে এসে মুখের ছোবল মারবে মুখের দংশন করবে আর বলবে আমি তোমার সেই জাকাতের টাকা তাই জাকাতটা কত সাংঘাতিক জাকাত দিতে হবে আমরা দেহের জাকাত হচ্ছে রোজা দেহের জাকাত রোজা আর টাকার জাকাত হচ্ছে শতকরা আড়াই টাকা করে দিতে হবে গরিব মিসকিনকে এই টাকার জাকাত দেওয়া মানে টাকাটা শুদ্ধ হয়ে গেল সাদা টাকা হলো কালো টাকা হলো না কারুনকে বলেছিল আল্লাহ বললেন এ মুসা তুমি কারুনকে বলো যেন সে জাকাত দেয় এত সম্পদ তার বলার মতো না কারুনের সম্পদ তার বাক্সের চাবি ছোট ছোট চামড়ার চাবি কয়েকটা উটের বোঝা কত বাক্স ছিল কত টাকা আল্লাহ বললে হে মুসা তুমি কারুনকে বলো ও যেন টাকা জাকাত দেয় কারু হচ্ছে মুসার চাচাতো ভাই তা গিয়েছে গিয়ে বলছে দেখো তুমি টাকা জাকাত দাও বললো আমি উপার্জন করেছি কষ্ট করে আমি জাকাত দেবো কেন জাকাত আমি দেবো না এই টাকা আমার উপার্জিত টাকা আমি কষ্ট করে উপার্জন করেছি কাজে আমি জাকাত দেব না আবার আল্লাহ পাঠালেন মুসা আবার যাও আবার গেল বলে জাকাত দেব না তখন কি করল বললো আল্লাহ জাকাত দেবে না এবারে যা কিছু করার আপনি করুন আল্লাহ তখন মাটিকে বললো মাটি ওকে তোমার পেটের মধ্যে নিয়ে নাও টেনে নাও নিচের দিকে তখন মাটি ওর রাস বাড়ি প্রসাদ যত কিছু ছিল সব ও নিজে শুদ্ধ আস্তে আস্তে মাটির দিকে চলে নিচের দিকে চলে যাচ্ছে হাঁটু পর্যন্ত যখন গেছে তখন গিয়ে বলছে মুসা তুমি জাকাতটা দাও না তাহলে না আমি এখন জাকাত দেবো না আমি এখন এই মাটি থেকে উঠে যাওয়ার শক্তি আছে আমার আমি জাকাত দেবো না কোমর পর্যন্ত গেছে তখন গিয়ে বলছে জাকাত দাও বলছে না জাকাত দেবো না গলা পর্যন্ত যখন গিয়েছে তখন বলছে মুসা এ সপ্তদের এ সপ্তর তুই নিয়ে যা আমি এই জায়গা আমি আর এই সম্পদ আমার না সপ্তদের বলে আর হবে না যাও তুই সীমা ছাড়িয়ে গেছে আর হবে না চলে গেল মাটির নিচে চলে গেল জাকাত না দেওয়ার ফলটা কিরকম দেখুন আরে রোজার মাসে জীবিকা বাড়িয়ে দেয় আল্লাহ এই রোজার মাসে যত খাও দাও কোনো খরচ হিসাব নেবে না আল্লাহ অন্য মাসে তোমার হিসাব দিতে হবে পুঙ্খানুপুঙ্খানে তুমি কত পানি খরচ করছো তার সাহাবা যেসব আল্লাহ নবী নদীতে তো অঢেল পানি আছে সেখানে পানি খরচ করে হিসাব দিতে হবে সব জায়গায় প্রয়োজনের তুলনায় বেশি যেটা খরচ করবে তার হিসাব দিতে হবে হ্যাঁ বেহিসাব হিসাব যারা বেহিসাব খরচ করে তারা হলো শয়তানের ভাই লাগবে আমার 10 টাকা 100 টাকা খরচ করে ফেলতে নিজের জন্য এই খরচটা যদি গরিব মিসকের জন্য করা হয় তাহলে দান হয়ে যাবে সেখানে কিন্তু খরচটা করাই দান হয়ে যাবে আর সেই খরচের বদৌলতে তুমি জান্নাত চলে যেতে পারো যে ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার খাওয়াবে তার সাগিরা গোনা গোনা দু রকমের সাগিরা আর কবিরা সাগিরা গোনা তার মাফ হয়ে যাবে সমস্ত সগিরা গোনা মাফ হয়ে যাবে গোনা মাফ হয়ে যাবে দোজকের আগুন হইতে তার নিষ্কৃতি লাভ হইবে শুধু গোনা মাফ হবে না
একটা রোজাদারকে ইফতার করাবে শুধু কয় তার জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে আর ওই দোজখ থেকে সে নিষ্কৃতি পাবে দোজখে তার যেতে হবে না দোজখ থেকে রক্ষা পাবে তার পক্ষে সেই রোজাদারের তুল্য নেকি লাভ হবে আর কি হবে সেই রোজাদার রোজা করে যে নেকি পাবে সেই নেকিটা পুরোপুরি ইফতারকারি পেয়ে যাবে কিন্তু রোজাদারের যে রোজা করেছে তার সব কম হবে না তার কত বড় সুযোগ আমাদের করে দিয়েছে আল্লাহ সাহাবার বসে আল্লাহর নবী আমরা তো রোজা করি ইফতার করতে পারি নাই আমাদের পয়সা নেই গরিব মানুষ আহা কি কষ্ট তা এই নেকি আমরা মাহরুম হয়ে যাব আমরা তো পারবো না যাদের সম্পদ আছে যাদের সম্পদ আছে তারা তো নেকি পাহাড় জমাবে কিন্তু আমরা কি করবো দেখো যদি খেজুরের একটু খোসা যদি দাও বা এক ঢোক পানি যদি দাও তাদের খেতে ইফতারির সময় তাহলে ওই নেকির হকদার হয়ে যাবে তাহলে এক ঢোক পানিকে আমরা কোনো রোজদারে দিতে পারবো না দিলে ওই নেকির হকদার হয়ে যাবে যে ব্যক্তি কোন রোজাদারকে দুধের শরবত খোরমা ও পানি দ্বারা ইফতার করাইবে আল্লাহ তাআলা তাকে উক্ত সওয়াব প্রদান করিবেন যারা এই দুধ বা বিভিন্ন ভালো জিনিস দিয়ে ইফতার করাবে ওই একই সওয়াব তারা পাবে একই সওয়াব তারা পাবে আর যে ব্যক্তি কোন রোজাদারকে উদর পূর্ণ করিয়া খাওয়াইবে অর্থাৎ পেট পূর্ণ করে খাওয়াবে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাক হাউসের কাউসার থেকে এমন পানি খাওয়া এমন পানি পান করাবে সে দেহতে ঢোকা পর্যন্ত তার কোনো আর পিপাসা থাকবে না কারণ যারা হাসর ময়দানে মাঠে হিসাব দিতে হবে দাঁড়াতে হবে লাইনে দাঁড়াতে হবে অনেক হিসাব দিতে হবে হ্যাঁ অনেক কষ্ট হ্যাঁ সূর্য নিচে নেমে আসবে সূর্যের তাপে মাথার ঘেরু টকবাক করে ফুটবে গায়ে এত ঘাম হবে ঘামের সমুদ্র হবে কারো হাঁটু পর্যন্ত কারো কোমর কারো গড়া কেউ আর সাঁতরাবে পিপাসা ছাতি ফেটে যাবে আর যারা রোজাদার তাদের জন্য একটা আলাদা জায়গা করে ভালো করে সেখানে দস্তরখানা বিছিয়ে আল্লাহ পাক ওই মেহমানদারি করবে তাদের খাওয়াবে সব যারা এই রমজান মাসে খায়নি তারা ওই কষ্ট থেকে মুক্ত হবে এইবার পানি পান করাবেন তাহলে ওখানে অনেকক্ষণ থাকতে হবে মাঠে ওই কষ্ট আর হবে না পিপাসা থাকবে না জান্নাতে ঢোকা পর্যন্ত আর জান্নাতে ঢুকে গেলে তো সে জান্নাতের খাওয়া দাওয়ার ব্যাপার তো আলাদা কি খাবে সে জান্নাতের বর্ণনা ভীষণ বর্ণনা এই মাসের প্রথম দশ দিন রহমত দ্বিতীয় দশ দিন গোনা মাপ আর শেষ দশ দিন দোজখ হতে নিষ্কৃতি লাভ প্রথমে আল্লাহ রহমত হবে দ্বিতীয়বার হবে কি গোনা মাফ হয়ে যাবে আর তৃতীয় দিনে হবে দোজখ থেকে নিষ্কৃতি অর্থাৎ দোজখ তোমাকে স্পর্শ করতে পারবে না রোজাদারকে কোন দোজখ এর আগুন স্পর্শ করবে না এবং তাকে দোজখের আগুন হতে মুক্তি দেন দোজখের আগুনে আর আমাদের যেতে হবে না আমাদের মুক্তি হয়ে গেল দোজখের আগুন থেকে সহি বুখারি হাদিস দেহস্থের আটটি দ্বার আছে তন্মধ্যে একটি রায়হান দোজখের আটটি দ্বার দরজা আছে এই বেহস্তের ভুল হয়েছে বেহস্তের আটটি দরজা আছে তার মধ্যে একটি দরজার নাম রায়হান ওই ওই দরজা দিয়ে একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে জান্নাতে ওই ওই দরজাটা শুধু রোজাদারদেরই জন্য যেমন বড় বড় মিটিং হয় বা অনুষ্ঠানে লেখা থাকে না সামনে ভিআইপি লোক বসবে তার পিছনে অমুক বসবে এরকম সব এ করা থাকে না তা রোজাদাররা তো ভিআইপি চেয়ে বেশি হ্যাঁ তারা ওই ওই দরজা দিয়ে ঢুকবে রায়হান দরজা দিয়ে ঢুকবে ওখানে আর কেউ যেতে পারবে না কোনো লোক যদি ডিস্টার্ব করতে পারবে অনেক দিন একমাত্র রোজাদাররা ওই দরজা দিয়ে ঢুকবে আর একটা মুসলিম হাদিস সহি মুসলিম যে ব্যক্তি বাতিল কথা ও বাতিল কাজ
باطل كتا مانے خراب كتا نمرا كتا جغنو كتا اور باطل كاز ہوئی رکھوں خراب كاز تیگ نا کرے اللہ تعالیٰ تاہا خد دو پانیو تیگ کرتے سنتشت نہیں جلو رجا کچھ رجا عبستا ہے سے جو خراب كتا تیگ نا کرے آج خراب كاز تیگ نا کرے তার রোজা হলো কিন্তু হলো কি রোজার কোনো সওয়াবে পড়ো না শুধু না খেয়ে থাকাই হলো তার সাথ আমরা রোজা করছি তো অনেকে রোজা করতে করতে মার হিট করছি তো আমার রোজাটা হবে মা রোজা করতে করতে আমরা গিয়ে হারাম খেয়ে নিছি ইফতার হারাম খেয়ে নিছি রোজা হবে রোজা করতে করতে চুরি করছি পরে পুকুরে দুপুরে বেলা কেউ চারদিকে দেখে এক খেপ জাল ফেলে মাছ ধরে নিয়ে খাচ্ছি রাতে সে রাতে ভাতে ভাত খাচ্ছি এ রোজা খুলে আর খাচ্ছি সেই মাছ কি খাচ্ছি তাহলে রোজাটা হবে তা এই সব লোকের রোজা হচ্ছে ওই দিনভর শুকিয়ে থাকা ওই কষ্টটাই সার হবে কিন্তু কোনো ফল হবে না আর যে ভালোভাবে রোজা করবে তার জন্য রোজাটা নূর হয়ে যাবে রোজাটা নূর হয়ে যাবে হ্যাঁ রোজাটা তাকে ফায়দা দেবে তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে হ্যাঁ জান্নাতে তাকে পৌঁছে দেবে আল্লাহ যেন আমাদের সবাইকে সেই ভালোভাবে রোজা করার তৌফিকটা দেয় অনেক রোজাদার এরূপ আছে যার রোজাতে তৃষ্ণাযুক্ত থাকা ব্যতীত কোনো ফল হয় না অনেক রাত্রি ইবাদতকারী এরূপ আছে যার রাত্রি ইবাদত জাগরিত থাকা ব্যতীত কোনো লাভ হয় না অনেকে রাত জেগে ইবাদতকারী যে তার মনে দূরবেশী থাকে খারাপ কথা বলে লোকের লোকের সঙ্গে খারাপ ব্যবহার করে অর্থাৎ রোজা মাসটা এটি আমাকে আমার একদম পারফেক্ট হতে হবে পারফেক্ট হতে হবে ভালো হতে হবে রোজা করছি কেউ যদি একটা গাড়ি দেয় যেমন কাবা শরীফে যারা হজ করতে যায় নামাজ পড়ছে ঘাড়ে পা দিয়ে চলে যাচ্ছে ঘাড়ে পা দিয়ে চলে যাচ্ছে তুমি যদি বলো ভাই কেন এরকম করেছো তোমার হজটা হাত নষ্ট হয়ে গেল হজে যায় কারা কাফন পরে যায় না মরা মানুষ হজে যায় মরা মানুষ কথা বলে হজটা হলো শুধু তাজিম তাজিমের ব্যাপার হজ হজ তাজিম করতে হবে ওখানে ধৈর্য ধরতে হবে সবর করতে হবে তুমি যদি মুখ খুলেছো তো বিপদ হয়ে গেছে তোমার মুখ খুললেই বিপদ তোমার হজটা নষ্ট হয়ে যাবে তবে সবর করতে হবে ওখানে এত ভিড় হবে লোকে তোমার পায়ের ভেতরে পা তুলে দেবে ধাক্কা মেরে ফেলে দেবে তুমি মুখটা বন্ধ রেখে দেবে চুপ করে দেবে ধৈর্য ধরবে সবর করবে তবেই তোমার হজটা হবে হজটা হচ্ছে তাজিমের ব্যাপার হ্যাঁ কিচ্ছু জানে না কোন লোক হজে গিয়েছে কিচ্ছু জানে না কোনো দরুদ জানে না কিচ্ছু জানে না সে যদি শুধু কাবা শরীফে চেয়ে থাকে আর ওই যদি আদর রক্ষা করে চলে তাহলে তার হজ আল্লাহ হয়তো কবুল করে নেবে এটা আল্লাহর ব্যাপার এটা তাজিমের ব্যাপার তাজিম যে না করতে হবে তাজিমের বরাবর কিছু নেই তাজিমের বরাবর কিছু নেই সামান্য তাজিম করার জন্য বিশ্রে হাফিয়ে একজন মদখোর একটা কালাম পাকের একটা ছোট্ট টুকরো কাগজকে তাজিম করার জন্য আল্লাহ এত খুশি হয়ে গেল গিয়ে তার নাম অলির দপ্তরে ডেকে দিল তার কোনো ইবাদত ছিল না কোনো কিছু ছিল কিছু ছিল ছিল না শুধু তাজিম করার জন্য তাই সামান্য তাজিম হাজার হাজার বছর অপেক্ষা উত্তম হাজার হাজার বছর নামাজ রোজা অপেক্ষা উত্তম হচ্ছে সামান্য স্বামী সামান্য তাজিম আমাদের দরবারে তাজিম করতে আয়মান ওই পাক সালামের শেখ মোবারকের যে পাথর বাঁধা ছিল ওই পাথরকে তাজিম করি আমরা ওই পাথরকে তাজিম করলে কি হবে যে তাজিম করবে তার জীবনের যত গুণা আছে সব আল্লাহ মাফ করে দেবে অনেকে বলে কেন এটা পাথরকে পাথর পুজো করে হাক্কানি আঞ্জুমান পাথর পুজো করে এটা কি পুজো করা হলো তাজিম করা তাজিম করা হলো হজি ইউসুফ আল্লাহ সাল্লাম ইয়াকুব আলসালামের ছেলে এত সুন্দর সবচেয়ে সুন্দর ছেলে ছিল ওইটা দেখতে ছোট ছেলে ভাইয়েরা বললো তার আমার আমাদের সঙ্গে দাও আমরা ব্যবসায় যাচ্ছি ওকে নিয়ে যাই আমরা নজরে নজরে রাখবো কেন ওই ছেলেটার উপরে ওদের খুব হিংসা ওকে নিয়ে মেরে ফেলবে যে কোনোভাবে ওর আব্বা তো ছাড়তে চায় না না আমি বাবার ছেলেকে ছাড়বো না কিন্তু বাবাকে এমনভাবে ফুসলেছে এমনভাবে অনুরোধ করেছে শেষ পরে ওদের সঙ্গে দিল ওরা নিয়ে যাচ্ছে আর বলছে একে মেরে ফেলা হবে এক ভাই বলছে ওকে জীবনে মেরো না ওই কুয়াতে ফেলে দাও বলে কুয়াতে ফেলে দিয়ে ওরা চলে গেল অন্য জায়গায় আর বাড়িতে এসে বলল যে আমরা
ইসুফকে নিয়ে গিয়েছিলাম আমরা কাজে গিয়েছি ইসুফ ছিল সেখানে মালপত্র পাহারা দিচ্ছিল আর বাঘে এসে তাকে খেয়ে নিয়ে কাপড়ে রক্ত টক্ত মিশিয়ে ওর বাপের কাছে দিয়ে বলছে ইসুফকে বাঘে খেয়ে নিয়েছে বলে তোমরা যা বলছো তো সাজানো কথা তোমরা যা বলছো সাজানো কথা আমার ইসুফকে বাঘে খাই নি এই বলে কান্না কাঁদে ইসুফ বড় হয়ে গেছে মিশরের বাদশাহ হয়েছে সেই সময় এরা দেশে খুব অভাব গিয়েছে ওখানে কয় ভাই গিয়েছে ইসুফ চিনতে পেরেছে কিন্তু এরা ইসুফকে চিনতে পারিনি টাকা পয়সা দিয়েছে অনেক সাহায্য করেছে গল্প অনেক বড় কিন্তু ছোট করে বলছি তারপরে একদিন ওরা গিয়েছে বলছে এই জামাটা নিয়ে ওই ইয়াকুব আলাইহিস সালামে তোমার তোমার আব্বার মুখে এটা বুড়িয়ে দেবে অন্ধ হয়ে গেছে তা ইসুফ আলাইহিস সালামের জামাটা নিয়ে ওরা এসে ওর আব্বার কাছে যখন দিয়েছে মুখে যখন বলাচ্ছে বলছে এতে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি জামা থেকে তিনি ওই আল্লাহ ছিলেন বস্তু নবী ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন তিনি আর চোখে দেওয়ার সঙ্গে সঙ্গে চোখটা পরিষ্কার হয়ে গেল অন্তত ঘুষে গেল তা ইউসুফ আল্লাহ সাল্লামের জামায় যদি তার বাপের চোখ পরিষ্কার হয়ে যায় আমার বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের নেতা সমস্ত নবীদের সর্দার তার স্পর্শকৃত জিনিসে আমাদের জীবনের কোনো মাপ হইতে পারে না কাজী ভুল পথে যাবেন না ভুল পথে যাবেন না আমরা যে দরবার পেয়েছি আমাদের নসিব খুবই ভালো যার জন্যই দরবার পেয়েছি হ্যাঁ আজকে দেখুন না আজ রোজা হচ্ছে তো কত জায়গায় ইফতারি আসছে কে দিচ্ছে কোনো লোক চেনা যায় না শুধু ইফতারি আসছে গতকাল কয়েকদিন আগে এখানে একটা বড় বড় মানে খাঞ্চা সাজিয়ে ইফতারি এনেছে গেট থেকে বিদায় দিয়ে বাবা আমাদের এখানে কোনো ইফতারি নেওয়া হয় না ওইটা অন্য জায়গায় নিয়ে যায় দুশো নেবে এসো বাবা এসো আর কবে আসে বলো তাহলে এখানে দেখে নিতে হবে দেখে নিতে হবে কারা আল্লাহর হুকুম মেনে চলে আর কারা চলে না রোজাটার একটা মূল্য দিতে পারবে কেউ একটা রোজা যদি আমি ইচ্ছে করে ছেড়ে দিই সেই রোজার জন্য কি করতে হবে সেই রোজাটা আদায় করে দিতে হবে কিভাবে দু মাস ষাট দিন একটানা রোজা করে দিতে হবে এই ষাট দিন রোজা করার মধ্যে যদি কোনো একদিন রোজা করতে করতে দশটা করার পরে যদি একটা ভেঙে গেল তা আবার গোড়া থেকে ফের ষাটটা করতে হবে এবার রোজা করতে করতে যদি ৪০টা রোজা হলো তারপর একটা ভেঙে গেল আবার গোড়া থেকে করতে হবে তাহলে রোজাটার কত গুরুত্ব বোঝানোর জন্যে এই পানিশমেন্ট এই শাস্তি একটা রোজা ইচ্ছাকৃত হয় ছাড়া যাবে না হ্যাঁ ইচ্ছাকৃত হয় ছাড়লে তোমার দু মাস একটা রোজা করতে হবে আর যদি তা না পারো ওই ষাট জন মিস্তিনকে দুবেলা পূর্ণ পেট খাওয়া দিতে হবে তাহলে রোজাটার কি মূল্য বিদ্বানগণ আর যারা জ্ঞানী জ্ঞানীগুলি যারা তারা বলে যে রোজা তিন প্রকার এক নম্বর হচ্ছে পানাহার ও স্ত্রী সঙ্গম ত্যাগ করিলে রোজার রোজা জায়েজ হয় ইয়া সাধারণ লোকের রোজা আমরা পানাহার করব না খাবো না খাওয়া দাওয়া বন্ধ করে দেবো সেই সঙ্গে স্ত্রীর সঙ্গে মেলামেশা করা যাবে না এইগুলো না করলে রোজাটা আমাদের জায়েজ হবে এই রোজাটা হচ্ছে সাধারণ লোকের রোজা রোজা হবে আর সমস্ত শরীরকে গোনা থেকে বিরত রাখিতে হয় এইবার দ্বিতীয় রোজা তিন রকম রোজা একটা হচ্ছে তিন রকম রোজা এক রকম সাধারণ লোকের রোজা এক রকম হচ্ছে শরীরকে গোনা থেকে বিরত রাখিতে হয় চক্ষুকে অবৈধ দর্শন হইতে রসনাকে পরনিন্দা মিথ্যা কথা মিথ্যা শপথ কটুবাক্য প্রলাপ বিদ্রুপ হইতে কর্ণকে নিষিদ্ধ শ্রবণ হইতে হস্তপদকে নিষিদ্ধ ব্যবহার হইতে উদরকে হারাম ও সন্দেহের বস্তু ভক্ষণ হইতে বিরত রাখিতে হইবে
বরং ইফতারের সময় অধিক পরিমাণে হালাল খাদ্য ভক্ষণ হইতে বিরত থাকবে। ইফতারের সময় হালাল খানা বেশি খেতে নিষেধ করেছে, বেশি খেলে কি হয়, নিজের শরীরটা রোজা করা মানে ইন্দ্রিয়কে দমন করা, বেশি খেলে দমন দিতে হবে না। ইফতারের পরে রোজা মঞ্জুর হওয়ার আশা, যে ইফতার খাবারে আশা করতে হবে রোজা মঞ্জুর হয়েছে, করেছে আর না মঞ্জুর হওয়ার ভয়, হয়তো আল্লাহ মঞ্জুর করবে, আশা করতে হবে এবং ভয় করতে হবে। ইয়ার মাধ্যমে খাস লোকেদের রোজায় না, খাস লোক যেমন আর একটু উচ্চ পর্যায়ে, আর অলিয়াল্লাদের রোজা সিদ্দিকী ও নবীগণের রোজা উপরোক্ত কাজসম হইতে বিরত থাকা সত্ত্বেও খোদা তালা ধ্যান ব্যতীত পার্থিব চিন্তা অন্তরে স্থান না দেয়া। এবার অলিয়াল্লাদের রোজাটা হচ্ছে কি, নবী এবং সিদ্দিক যারা তাদের রোজা হচ্ছে এই উপরের জায়গাগুলো সব কাজগুলো করবে তারা, উপরন্তু তারা আল্লাহর ধ্যানে সব সময় থাকবে, আল্লাহ ধ্যান ছাড়া আর কোনো কাজ, দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করে তারা আল্লাহর উপাসনা করবে। এই হলো নবীদের দোয়া, নবীদের রোজা, তিন রকম রোজা, এই যেমন লোকটা সেই রকম রোজা হবে আল্লাহ দিয়েছে। তুমি গরিব মানুষ তোমার হজ করতে হবে না, তুমি ধনী মানুষ তোমার হজ, সেই রকম রোজাটা শ্রেণী বিভাগ তিন রকম আছে, তিন রকম রোজা করলে যে যেমন লোক সেই রকম রোজা করলে সে ফায়দা পাবে, সেই রকম নিয়ম সে মেনে চলবে। বলি আল্লাহ নবী সিদ্দিক এদের মতো নিয়ম মেনে আমরা চলতে পারবো না, সাধারণ মানুষ আমাদের জন্য যেমন নিয়ম আমরা সেই নিয়মটাই মানলে আমাদের জন্য যথেষ্ট হবে। আর একটা হাদিস, হযরত আনাস ইবনে মালিক রহমতুল্লাহ বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি আসমান ও জমিনকে কথা বলার ক্ষমতা দিতেন তবে তারা রোজাদারের জান্নাতের সুখবর দিত। একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আল্লাহ যদি জমিন আর আসমানকে যদি কথা বলার ক্ষমতা দিত তারা রোজাদারের সুখবরটা দিত, হ্যাঁ তারা রোজাদারের জান্নাতের সুখবর দিত, রোজাদার জান্নাতে যাবে সে সুখবর আসমান এবং জমিন সব দিত। আর একটা হাদিস আবদুল্লাহ ইবনে আউফি বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের শুয়ে থাকাটা ইবাদতের সমতুল্য, রোজাদার শুয়ে থাকবে সেটাও তার ইবাদতের সমতুল্য, আর চুপ থাকা তসবিহ পাঠ করার সমতুল্য, চুপ যে থাকলো তসবিহ পাঠ করার সমতুল্য। আর একটা হাদিস, রোজা থেকে অন্য রোজা পর্যন্ত, এক রোজা থেকে অন্য রোজা পর্যন্ত এবং এক হজ থেকে অন্য হজ পর্যন্ত এবং এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত কবিরা গুনাহ ছাড়া যে গুনাহ করে তা মাফ হয়ে যায়। এক হজ থেকে আর এক হজ মানে এক বছর, এক জুম্মা থেকে আরেক জুম্মা, এইসব যেসব গুনাহ সব মাফ হয়ে যায়, রোজা সব মাফ করে দেয়। রমজান মাসে প্রত্যেক শুক্রবার রাত্রে 39 লক্ষ দোজকিকে নাজাত দেওয়া হয়, দোজকি যারা 39 লক্ষ দোজকিকে নাজাত দেওয়া হয়, আর তাহাজ্জুদ নামাজের সময় গুনাগার রোজাদারদের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন। গুনাগার যারা, গুনাহ আছে অনেক লোকের তো, গুনাহ নিয়ে রোজা করছে, তাহাজ্জুদ নামাজের সময় সেই গুনাগারদের গুনাহ সমস্ত আমার আল্লাহ মাফ করে দেয়। আমরা যেন এই রোজাটা আল্লাহ রসুল কামের মোশে হুকুম মতো যেন করতে পারি ইনশাআল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকে দিয়ে সবাইকে দেবে আল্লাহ, যেন সবাই আল্লাহ রসুল কামের মোশে হুকুম মোতাবেক 30টা রোজা আমরা পছন্দ আল্লাহ রসুল মসজিদে পছন্দ মতো যেন করতে পারি, ইহা আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাক্কানি দরুদ শরীফ।
হাক্কানিদারশিপ اللهم صل وسلم على عبدك رسول الكريم محمد صلى الله عليه وسلم سيدنا مولانا نبينا محمد وعلى اله وصحبه اجمعين وصحابي اولياء ما شاء الله وسلم وبارك على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد قال ما شاء الله اشهد ان لا اله الا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا أشهد أن محمدًا عبده ورسوله سبحان الله سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله والله سبحان الله الحمد لله لا إله إلا الله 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 والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله والله سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر لا حول لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة لا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان قدوس سبحان قدوس ربنا ورب الملائكة ورب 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 استغفر الله استغفر الله ربي من كل ذنب استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله ربي من كل ذنب واتوب اليه سورة فاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد
بسم الله الرحمن الرحيم الله احد الله الصمد لم يلد ولم يولد احد بسم الله الرحمن الرحيم الله احد الله الصمد لم يلد ولم يولد احد بسم الله الرحمن الرحيم الله احد الله الصمد لم يلد ولم يولد احد بسم الله الرحمن الرحيم الله احد الله الصمد لم يلد بسم الله الرحمن الرحيم اللهم لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد اللهم لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سوره فلق اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد سورة الناس مجرى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس مالك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس مالك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ مالك الناس الله جيواز بسم الله الرحمن الرحيم مالك الناس إله الناس من دار الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس اللهم صل وسلم على عبدك رسول الكريم رحمة للعالم من شافع الغريبين سيدنا مولانا نبينا محمد وعلى آله والبيت وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمواته أجمعين كما صليت وسلمت وبارك على سيدنا إبراهيم قال على سيدنا ابراهيم انها من المجيد اللهم صل وسلم على عبدك رسول الكريم رحمه للعالمين وعلى اله والبيت واولاده وجرياته وازواجه وصحابه اوليائه وامواته اجمعين كما صليت وسلم على سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انها من المجيد اللهم صل وسلم بارك على عبدك رسول الكريم رحمه الله من سيدنا مولانا نبينا محمد وعلى اله والبيت واولاده وجرياته وازواجه وصحابه اوليائه وامواته اجمعين كما صليت وسلم بارك على سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد
اللهم صل وسلم وبارك على عبدك ورسول الكريم رحمه للعالمين جاب الغنى منه مولانا نبينا محمد وعلى اله والبيت واولاده وذرياته واجواجه وصحابه واوليائه وامواله اجمعين كما صليت وسلم وباركت رحم على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد. اللهم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اعوذ بك من همزات الشياطين واعوذ بك رب ان يحضرون ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا ربنا لا تجعلنا فتنه للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير لا تحنطن من رحمه الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم رب اجعلني مقيم صلاتي ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين أنت مولانا فانصرنا على القوم الظالمين أنت مولانا فانصرنا على القوم المنافقين أنت مولانا فانصرنا على القوم المشركين ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين رب أوجعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأنا أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا ربنا وجلنا من لدنك وليا وجلنا من لدنك نصيرا ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين حقا يدشوا اللهم صل وسلم وبارك على عبدك ورسولك الكريم رحمه للعالمين شافي المؤمنين سيدنا مولانا نبينا محمد وعلى اله والبيت واولاده وذرياته وازواجه وصحابه واولياء امته اجمعين قال صليت وسلم وبارك رحم على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك حميد مجيد لا اله الا الله محمد رسول الله نور بنور الله صلى الله تعالى عليه واله وصحبه وبارك بسم الله الرحمن الرحيم آگا اپنی ماں سے کوئی وسن نہیں سامان سو برس کا ہی کل کی خبر نہیں سونو ایسا کنا نے کسر بازار کے آخر جاؤ گے مٹی کے اندر پھر اس طرح رب کے کہتے ہیں یہ ہر دم کے پہنو تم لباس مر کے ماتم
حضرت آدم نبی نیچے زمین کے جلواشے نوح کا استفان عالم یہاں سے جلواشے یوسف و یعقوب اسماعیل اسحاق و خلیل حاکم عالم سلیمان مہر والے جلواشے مولا ردیش انیش عشی و عیب و شوائب دعوت اسلام کر کے ٹھہرے چند جلواشے آسما پریشا داؤد موسا خاک میں لے کے تورات و زبور انجیل حق سے جلواشے جلواشے ایک دن ہم بھی اسی صورت سے آہ چلو سنگی ایک دن ہم بھی اسی صورت سے آہ آخر منا آخر منا آخر منا آخر منا آخر منا آخر منا واسطہ جن کے زمین و آسمہ پیدا ہوئے جنت الفردوس میں وہ حق کے پیارے چلو سے آہ بو بکر عمر افسوس مان والی صدق عدل حلم علم اپنا دکھا کے چلو سے حضرت خیر النساء بیٹی رسول اللہ کی طیب و طاہر نبی کے دونوں بیٹے جلواشے نور چشمے مست جانے دینے سے دشمن کے جہر پیلیا اور پارائی دل منہ سے ڈالے جلواشے جلواشے ایک دن ہم بھی اسی صورت سے آ جلواشیں گے ایک دن ہم بھی اسی صورت سے آخر بنا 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 شاہدت کربلا نے جالیموں کے ہاتھ سے جخم تیروں نے جاؤ شمشیر کھائے جلواشے وہ آنے بھاشا پہ مالی کو ہم مال امام انتظام سرا کر کے دیکھے فتوے جلواشے واؤ سے اعظم شیخ عبد القادر کالم کے فخر جنید و شبلی کے مانند گرنے جلواشے یسوع و سری اجرا لیلا و بلقیس سے کتنے آئے شاعر کو دیکھے تماشے جلواشے وامی کو قیس و زلیخا و سلیمان عاشق کامل تھے یہ لاکھوں میں اچھے جلواشے جلواشے ایک دن ہمیں اسی صورت سے آ جلواشے ایک دن ہمیں اسی صورت سے آ آخر بنا آخر بنا آخر بنا آخر بنا آخر بنا آخر بنا آنواری و شادی و جمین جمی انساری سب کے سب سلطانی ایک نیویش و اندر جلواشے تھے جو لکمہ اور عرست و افلات و حکیم کچھ نہ حکمت زندگی کی اپنی سیکھے جلواشے وہ علی سے بھی ہزار وئی دنیا میں طبیب موت کے داروں کہیں سے پر نہ لائے جلواشے وہ علی تھا ماہر ہر علم و فن جا کنی اس کو ہوئی جب جانے من دوست اس کے اس سے سب بولے کہ ہاں راج جو سینے میں ہے کراب بیان وہ علی نے رو کے دب ایسا کہا علم و فن سینے سے اب جاتا رہا گر سمجھتا زندگی میں یہ سخن سیکھتا کیوں تمام علم و فن من عرفا کی نہیں مجھے اب حاصلی اس سب اب جاتا ہے جاہل موالی چلو سنگھی ایک دن ہم بھی اسی صورت سے آ چلو سنگی ایک دن ہم بھی اسی صورت سے آخر بنا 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 سات جن کے دھائی آپ لشکر و فوج و سپاہ بے کشانہ قبر کے اندر اکیلے چلو سے جب سکندر مر گیا اس کے وزیر سب وصیت پر ہوئے فرما پیجیر ہاتھ باہر رکھ کفن کے چاک سے بھر کے دونوں ہاتھ اس کے خاک سے مل کے سب تابوت کو لے کر چلے اونچا پونچا مستحر کرتے ہوئے جا باجا کرتے ندا باخاس وام یہ سنو تم ہے سکندر کا پیام ہفت کے سور اس کے تاجر نگی بلکہ تھا وہ مالی کے روئے جمی آج کے دن اس کو ہے آوارگی اے غریبی بے کسی بے چارگی ملک و دولت والو جر کو جائنا ساتھ خاک سے اس کے بھرے ہیں دونوں ہاتھ ایک ساتھ بھی نہ ٹھہرے جن کا وعدہ آ گیا ہے جی کے جی میں ہی رہے ارمان سارے جلواشے دیکھتے ہی دیکھتے آخ سارا جی جو آسنا تندرست و خوبصورت چلتے پھرتے جلواشے آئی کوئی بھی نہ پلتا اور نہ آئی کچھ خبر چپکے ہو کر سہرے کامو سامے ایسے جلواشے جلواشے ایک دن ہم بھی اسی صورت سے آ چلو سنگی ایک دن ہم بھی اسی صورت سے آ آخر ہونا آخر ہونا آخر ہونا آخر ہونا آخر ہونا آخر ہونا
دوست ہم کو کل کہیں گے آج وہ بھی چل بسے کھانا یہ اصلی میں جانے کی جرا تو فکر کر کھولا کے دیکھ علمی یار کیسے چلو بسے چلو سنگھی ایک دن ہمیں سے سرسیا چلو سنگھی ایک دن ہمیں سے سرسیا آگر بنا آگر بنا آگر بنا آگر بنا آگر بنا فقیروں کو کیا مت ہمارا ہو وکیلوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا والیوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا والیوں کو کیا مت ہمارا ہو والیوں کو کیا مت ہمارا ہو والیوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا شہیدوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا شہیدوں کو کیا مت ہمارا ہو شہیدوں کو کیا مت ہمارا ہو شہیدوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا رقیبوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا رقیبوں کو کیا مت غریبوں کو کیا مت ہمارا ہو غریبوں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا امیروں کو کیا مت ہمارا ہو بلائی اٹھوں شاخا امیروں کو کیا مت ہمارا ہو امیروں کو کیا مت ہمارا ہو امیروں کو کیا مت ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو الہی بانش فاروقی او خانوما کیا مت ہمارا ہو الہی بانش فاروقی او خانوما کیا مت ہمارا ہو الہی آل فاروقی او خانوما کیا مت ہمارا ہو الہی آل فاروقی او خانوما کیا مت ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو الہی مسجد مسجد گرستہ کیا مت ہمارا ہو الہی منبری مسجد قبرستہ کیا مت ہمارا ہو الہی منبری مسجد قبرستہ کیا مت ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو تمام جائیداد کیا مت ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو ہمارا ہو
এলাই মসজিদ রাসূলের মানে আলমাদের মারক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মারক মাথা মারক এলাই মসজিদ রাসূলের মানে মারক লম কে মাথা মারক এলাই মসজিদ মানে রাসূল কা সালাম রাসূল কে মাথা মারক এলাই মসজিদ মানে রাসূল সাগা মইলি শাম খাজ মইলি কুরআন মইলি মসজিদ ওকে জড়ি বড়ে কারো আয়া ইনদে মানজল সরঞ্জাম গো কে মাথা মারক এলাই মসজিদ মানে দাওয়ালে ফারুকি খাদেম মিম্বরান মুহিব্বিন মুতালিকিন মাইদিন সরাকা ও কিছু মজবুরি সে শরীক না মুহাম্মদ মুস্তাফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ওসিলা আছে ইখলাস হামায়ার পয়গম্বর ও জামিয়ে সাহাবা তাবেইন তাবে তাবেইন আইমায়ে মুস্তাদিন আইমায়ে তারিকাত গাউস কুতুব রাকিব নাকিব নাজিব শরীফ সাহিদ সোহাদা সোলাহ তমাম আউলিয়া কিরাম হযরত ইমাম হাসান ও ইমাম হুসাইন ও আহলে বাইত আতাহার আতাহার ও সোহাদায়ে কারবালা রাদিয়াল্লাহু আনহুম কে ওসিলা আছে আর খাস করে আমাদের কামিল আলী মোর্শেদ রওশন জমিল রজবী বকি জিন্দাবীর হাজির মুসলমান তমাম কামেলিন আউলিয়া মুর্শিদিন খুলাফায়ে কেরাম কে শিলা আছে এলাহি মুর্শিদিন মানি ফকির হুজরা মরং মাজাসরি হাক্কানি মাসাজিদ হাক্কানি আইনিমান হাক্কানি আইনিমান তমাম জায়দাত রাসূলিন মানি আনমাদ মরক মরক লাম সালান ওসব সাফা ওসব কোরআনি মৈলিস মুর্শিদ ওকে জটি বাড়ি কারবাইয়া হিন্দে মাঞ্জাম সরঞ্জাম কদরি খাসুল গাছি বাজত নিঙ্গাবানি ইলমনরে গুনে কুদরত ফজল করম কর সাজি রহমত জামান নিবে শামিল করনে মে কিয়ামত মুবারক এলাই কিয়ামত সারি দুনিয়া কি তমাম ঈমানদারো কি জান মাল ইজ্জত আবরু আল আওলাদ জুরিয়াত কবরস্থান ইবাদত ওয়া দুনিয়া আখিরা ঈমান আর কি নামাজ আর হাকানি ও জিবা ও সকল আর আই আল্লাহ তেরে আর তেরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কামিল মুর্শিদও কি হুকুম মোতাবেক আমল করনে কি তৌফিক কো তেরি খাসুল খাস হেফাজত নিগাবানি ইলম নূর হে কোন কত ফজল করম কর সাজি রহমত আর জামান নিবে শামিল করনে মে কিয়ামত মুবারক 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 এলাই নোয়ারি গরম সাই নোয়ানি হাজি সরে গলি আমার সেটা কি সাচ্চে তাই সাচ্চে তাই বিদারে কে জারি নোয়ানি মক্কা সারি মদিনা সারি মোর্শিদ নোয়ানি ফকরি হুজরা মরক মার কে জন মারা কর 72 ফকে গুমরাহি সর কো কবর ফিতনা ভাষা বুঝ আসাত কিনা ইনাত আদাবা দুশমনিয়া বাতিল তরিকো কমিটানে কে জারিয়া বানানে মে কিয়ামত ওয়ারব এলাহি জান্নাত কা টুকরা আরস কো সারে আনওয়ানি মক্কা সারি মদিনা সারি মোর্শিদ নোয়ানি ফকরি হুজরা মরক মার কে নূর বানা কর সারি দুনিয়া কে হিদায়াত ইমানদারো কে দিল মে নূর মারিফাত তাকওয়া তাওয়াক্কুল আর আই আল্লাহ আপনি আর আপনি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কামিল মোর্শিদ কি মোহাব্বত নামাজ রোজা হজ জাকাত আকানি ওজিফা ও শুকুল কি মোহাব্বত পয়দা করকে তমাম ইমানদার ও মুতাহিদ করনে ও সারি দুনিয়া পর দিন হক কো গালিব করনে কা জরিয়া বানানে মে কিয়ামত ওয়ারব ইলাহি নামাজ আকানি ওজিফা ও শুকুল আর আকানি ইনশাআল্লাহ কো দুনিয়া কে হর জুবান মে শাহাদত করনে আর ঘর ঘর জারি করনে মে কিয়ামত ওয়ারব ইনশাল্লাহ হাক্কানি আঞ্জুমান থেকে ফেতরা ঘোষণা করা হচ্ছে 70 টাকা করে, 70 টাকা করে মাথা পিছু ফেতরা মেহরবানি করে আদায় করবেন। হাক্কানি আঞ্জুমান থেকে 70 টাকা করে ফেতরা নির্ধারণ করা হয়েছে,
মেহরবানি করে 70 টাকা করে মাথা পিছু আপনারা আদায় করুন বেশিও দিতে পারেন তাতে কোনো সমস্যা নেই আগামী 17 এপ্রিল বুধবার বাদ মাগরিব মনান হাক্কানি মসজিদ ঈদগাহ ময়দানে সালানা আসর মজলিস আছে বন্ধু মাধ্যম আত্মীয়স্বজন সকলকে মেহরবানি করে দাওয়াত দিয়ে দেবেন اللهم ربنا امين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم پروردگار عالم ہم نے تیری تسبیح تصدیق تحلیل کی ہے اور تیرے کلام پاک جو بھی تلاوت کی ہے اس کو پڑھنے میں اگر کسی قسم کی بھی غلطی گستاخی جاتی ہو تو اپنے رحیمی کریمی سے اسے معاف اور تیرے مقدس کلام پاک کو پڑھتے وقت اپنے دل کو پوری طرح سے رجوع نہ کر سکے اس تخصیص سے دوینا در گزر کر اور اپنے رحیمی کریمی سے اسے قبول بنو اس کا دعوت کر رہا ہے کائنات میں فخر موجودات خاتم النبی شفیع من احمد مرتبا محمد مصطفى رسول اکرم صلی اللہ علیہ وسلم کے پاک روح مبارک اور جو ہے لكل مؤمنین اور مؤمنات اور مسلمین اور مسلمات حضرت آدم علیہ السلام سے لے کے قیامت تک پیدا ہوئے اور ہوں گے سبوں کو اس کا ثواب اور اس کا ثواب امی علیہ السلام جمیع صحابہ تابعین کا بتاب امام مشتہدین غوث کتب رقیب نقیب نجیب شریف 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 صحیح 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 سہادہ سلام قل اولیاء اللہ بزرگان دین چار پیچ ہوگا خانواد مرشدوں مریدوں کو اکل آل فاروقی کے تمام مرشدوں مریدوں کو حضرت امام حسن حضرت امام حسین اہل بیت شہدائے کربلا وبلا خاص کر کے صراط احمد اور بھی روشن زمین دستگیر فقید نبی حضرت مولانا صوفی مفتی اجان کا شیر احمد اللہ قدس اور خاص کر کے سلام قیامت اور بھی روشن زمین جس کی فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی محسن صاحب قدس اور خاص کر کے سلام قیامت اور بھی روشن زمین جس کی فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی اپیسی صاحب قدس اور خاص کر کے سلام قیامت اور بھی روشن زمین جس کی فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی صاحب سنگاپوری رحمان اور خاص کر کے سلام قیامت اور بھی روشن زمین جس کی فقیر زندہ حضرت مولانا صوفی مفتی موجودہ گدی نشین حضرت قبلہ دامت برکاتہم برامین اپاچو حضرت قبلہ رحمت اللہ علیہ کا بہدار وعال اولاد و ذریعہ وخاص کر کے اس سبب یہاں پر جتنے لوگ حاضر ہیں جو غیر حاضر ہیں ان کے رشتہ داروں میں سے جو دار الفنا سے دار البقا کے طرف نہلت کر چکے ہیں ان کو ان کے آبازداد کے تمام گناہوں خطاؤں کو معاف کر کے جنت الفردوس میں آنا خاص کر کے سزا جو پیر بھائی جو پیر بہن کی موت کی خبر دربار مرشد میں پہنچی ہو یا نہیں پہنچی ہو ان کو ان کے آبازداد کے تمام گناہ خطاؤں کو معاف کر کے جنت الفردوس میں اعلیٰ مقام خاص کر کے سزا ہم لوگوں کے والد والدہ کی بھی تمام گناہ خطاؤں کو معاف کر کے جنت الفردوس میں اعلیٰ مقام خاص کر کے اس کا ثواب ہم لوگوں کے رشتہ داروں میں سے دادا دادی نانا نانی خالا خالو پھوپا پھوپھی چاچا چاچی جو بھی دار الفنا سے دار البقا کے طرف رحلت کر چکے ہیں سبوں کو گناہ و خطاؤں کو معاف کر کے جنت الفردوس میں اعلیٰ مقام اللہم اغفر حینا و میتنا و شاہدنا و غائبنا و صغیرنا و کبیرنا و ذکرنا و انسانا اللہم من احییته منا فاحیه علی الاسلام و من توفیته منا فتوفه علی الایمان برحمتک یا ارحم الراحمین اللهم ربنا امين الهي رمضان کر قیامت تک تمام عالم پر الهي رمضان کر قیامت تک اور بھی روشن زمین دستگیر فقیر آل دی صادقی آل فاطمہ زہرہ بن سے فاروق اعظم مشیدہ مولانا صوفی مفتی میر پیر شریعتی طریقتی حقیقتی معرفتی اجان کا چیرم الهي رمضان کر قیامت اور بھی روشن زمین دستگیر فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی میر پیر شریعتی طریقتی حقیقتی معرفتی معرفتی صوفی معزن صاحب رم الہی رمضان دکر قیامت اور بھی روشن زمین دفنگیر فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی اپیسی صاحب رم الہی رمضان دکر قیامت اور بھی روشن زمین دفنگیر فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی میر پی شریعتی طریقتی حقیقتی معرفتی ساول سنگاپوری رم الہی رمضان دکن قیامت اور بھی روشن زمین دستگیر فقیر زندہ بھی حضرت مولانا صوفی مفتی میر پی شریعتی طریقتی حقیقتی معرفتی موجودہ گدی نشین حضرت قبلہ
دامت برکات ہم پر آمین اپاچوں حضر قبلہ رحمت اللہ علیکہ آبادداد وعال اولاد و ذریان الہی رمضہ ذکر قیامت قل آل فاروق پر آمین الہی رمضہ ذکر قیامت تک آسان آجان کا شی فاروق منزل برام آسان آجان کا شی فاروق منزل کی تمام جارین الہی رمضہ ذکر قیامت تک متولی نائے متولی ان کے وارثان مورثان الہی رحمت دادا کر قیامت تک حاضرین مسجد الہی رحمت دادا کر قیامت تک غائبین مسجد پر الہی رحمت دادا کر قیامت تک ہم لوگوں کے ماں باپ پر ہم سبوں پر عائز وظیفہ کو جو پڑھتے تھے پڑھتے ہیں قیامت تک پڑھیں گیا اے میرے پیاری اے میرے مولا آج اس کو شاخہ میں جتنے لوگ شریک ہیں ان کی دلی مراد بلا یا شافع المطلق جتنے مبتلا ہے مرض ہے ان کے صحت ظاہری و باطنی ادام یا مسبب الاسباب جتنے بے روزگار ہیں ان کا کوئی وسیلہ لگان جو تنگ دست ہیں ان کے رزق میں کشادگی ادام جو قرض دار ہیں انہیں قرض ادا کرنے کی توفیق جو پیر والی اور پیر بہن کی لڑکا لڑکی کی شادی نہیں ہو رہی ہے اسے تو نیک صالح جوڑا ملا جو پیر بھائی جو پیر بہن کی اولاد نہیں ہے اسے نیک صالح اولاد عطا جو پیر بھائی جو پیر بہن پریشان حال ہے ظاہری و باطنی میں بیمار ہیں زیر علاج ہے گھر میں ہے یا نصیحوں میں ہے سبوں کو تو شفا ہے کلی صحت ہے کلی تندرستی کر کے عمر دراز کر الہی تیرے رحیم کریم سے تیرے علی القیوم نام کے وسیلہ سے نبی کریم صلی اللہ علیہ وسلم کے وسیلہ سے پانچوں حضور قبلہ کی دعاؤں کے وسیلہ سے ہمارے کامل مرشد نے جو قرآن کلاس کی مسجد قائم کیا ہے اب کرنے کا ارادہ کیا ہے تمام جگہوں پر تو اپنے خاص و خاص رحمت نام ان تمام جگہوں کو قیامت تک قائم دائم خاص کر کے جمعہ سنیچر اتوار کے ہفتہ واری ملی ماہواری ملی سالانہ اور سکول ملی پر تو اپنے خاص و خاص رحمت ان تمام مجلسوں کو قیامت تک قائم دائم خاص کر کے چاکتا کا سالانہ اسکول ملی اجان گاچی کا سالانہ اسکول ملی ساول سنگاپور کا سالانہ اسکول ملی اکشرن کا سالانہ اسکول ملی ہمڑا کا سالانہ اسکول ملی ڈھاکہ کا سالانہ اسکول ملی پہلا دسمبر کی مناجات کی مجلس پر تو اپنے خاصم خاص رحمت نانی ان تمام مجلسوں کو قیامت تک قائم دائم رہ ان تمام مجلسوں کے وسیلہ سے ہم سبوں کو تمام گناہ و خطاؤں کو تو معاف فرما ہم سبوں کو حقانی انجمن میں آنے کی توفیق عطا ہم سبوں کو اللہ رسول اکامل مرشد کا حکم پر چلنے والا ہم سبوں کو دلوں میں اللہ رسول اکامل مرشد کا سچا عشق محبت عطا ہم سبوں کو اہل اولاد کو بھی تو نمازی بنا ہم سبوں کو اہل اولاد کو حقانی انجمن میں آنے کی توفیق ہم سبوں کو اہل اولاد کو اللہ رسول اکامل مرشد کے حکم پر چلنے والا سارے جہاں والوں کو بھی حقانی انجمن میں آنے کی توفیق عطا سارے جہاں والوں کو بنا قضا پانچ وقت نماز نورانی قرآنی وظیفہ رزق حلال کمانے اور رزق حلال کھانے کی توفیق الہی رحمت زیادہ کر قیامت تک حقانی انجمن کے تمام جائیداد حقانی انجمن کے تمام جائیداد کو تو اپنی حفاظت میں لے لی حقانی انجمن کا جائیداد جو دشمنوں کے قبضے میں ہے جل سے جل حقانی انجمن کا حوالہ کر دیئے حقانی انجمن کا جو کیس مقدمہ چل رہا ہے حقانی انجمن کے حق میں جل سے جل فیصلہ سنا حقانی انجمن کا جو کام باقی رہ گیا ہے جل سے جل پورا کرنے کی توفیق رنکی شیف کو باغ ماری روڈ کو حضرت مولانا صوفی مفتی اجان گاچی رحمت اللہ علیہ کے نام سے مشہور نبی کریم صلی اللہ علیہ وسلم کے وسیلہ سے پانچ حضور قبلہ کے دعاؤں کے وسیلہ سے شہداء کربلا والوں کے وسیلہ سے خاص کر کے رمضان المبارک کے وسیلہ سے خاص کر کے باغ ماری میں عالی شان حقانی مسجد تو جل سے جل بنوا دی اس میں جو کچھ بھی ظاہری و باطنی رکاوٹ ہے جھنجھن جھمیلہ ہے تمام جھنجھن جھمیلہ سے تو جل سے جل نجام الہی رحمت زیادہ کر قیامت تک فقیری حجا مبارک پر آمین فقیری حجا مبارک و قیامت تک قائم اللہ الہی رحمت زیادہ کر قیامت تک چاروں حضور قبلہ کے مزار شریف چاروں حضور قبلہ کے مزار شریف کو قیامت تک قائم اللہ
الہی رحمت دادا کر قیامت تک اس کل پر اس کل جاری کرنے والے خادم برابر محبین متعلقین معاہدین شرکا کسی مجبوری سے شریک نہ ہونے والوں پر آمین ہم سبوں کو حلال کھانے کی توفیق عطا ہم سبوں کو حرام سے بچنے کی توفیق ہم سبوں کو تمام گناہوں سے بچنے کی توفیق عطا اللہ رسول احکام المرشد کے حکم و مرضی کے مطابق ہم سبوں کو صحیح اکبر سے ہر افطار تراوی رمضان المبارک کا 30 روزہ رکھنے کے لیے قیامت تک کے لیے توفیق سارے جہاں والوں کو بھی صحیح وقت پر سے ہر افطار تراوی رمضان المبارک کا 30 روزہ رکھنے کے لیے قیامت تک کے لیے توفیق نبی کریم صلی اللہ علیہ وسلم کے وسیلہ سے پانچوں حضور قبلہ کے دعاؤں کے وسیلہ سے شہداء کربلا والوں کے وسیلہ سے خاص کر کے ہماری پیر امی جان کو تو شفائے کلی تندرستی عطا خاص کر کے ہماری پیر امی جان کو تو شفائے کلی تندرستی اور عمر دراز کر دیا خاص کر کے مولانا خوشی صاحب کو بھی شفائے کلی تندرستی عطا خاص کر کے موجودہ گدی نشین حضور قبلہ دامت برکات ہم کو بھی شفائے کلیہ تندرستی عمر دراز کر دیا نئی جوش نئی طاقت نئی قوت عطا اور آپ کے حیات مبارکہ دراز اور آپ کے حیات مبارکہ دراز اور آپ کا سایہ ہم لوگوں پر ہمیشہ ہمیشہ قائم دائم جو پیر بھائی جو پیر بہن کی لڑکا لڑکی امتحانات دے چکے ہیں یا دینے والے ہیں اعلیٰ سے اعلیٰ نمبروں سے پاس کر دیا جو پیر بھائی جو پیر بہن دعا کے لیے کہیں ہیں تمام پیر بھائی پیر بہنوں کو دعاؤں کو تو قبول فرما ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب اغفر لي ان اشكر نعمتك الذي انعمت علي وعلى والدي وانا اعمل صالحا ترضى واصل لي في ذريتي اني تبت اليك واني من المسلمين ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا ربنا تقبل منا انك انت السميع العليم وانك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين حقاني درش اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا وعلى نبينا محمد وعلى اله وصحبه واولاده وذريته وازواجه واصحابه كما صليت وسلم وبارك على ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شبيهم سيدنا وعلى نبينا محمد وعلى اله وصحبه واولاده وذريته وازواجه واصحابه واوليائه كما صليت وسلم على ابراهيم وعلى ال سيدنا ابراهيم انك اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمه للعالمين سيدنا مولانا نبينا محمد وعلى اله وصحبه واولاده وذريته وازواجه واصحابه واوليائه كما صليت وسلم وباركت ورحمت على سيدنا وعلى ال سيدنا ابراهيم انك لا اله الا الله محمد رسول لا اله الا الله محمد رسول لا اله الا الله محمد رسول الله نور من نور الله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وبارك وسلم اللهم ربنا حقا لدرسه
لا إله إلا الله محمد رسول الله نور بنور الله صلى الله تعالى عليه وسلم السلام عليكم